রাস্তার ধারে একটি অপরাজিতা ফুলের গাছ এমনিতেই হয়ে আছে দেখলাম, সেটিকে নিজের কালেকশনে রাখার একটা ছোট্ট চেষ্টা করছি। গাছটি রাস্তার ধারে খুবই অবহেলিত অবস্থাতে ছিল। এটাকে সংগ্রহ করে নিজের ইচ্ছামতো একটা রূপ দিতে পারব এবং পরে তা একটা সুন্দর বনসাইতে পরিণত হবে। এভাবে পরিবেশ থেকে বনসাই এর উপাদান খুঁজে নেওয়া একটি মজার বিষয়, যা আপনার সৃজনশীল মানসিকতার উন্নতি ঘটায় এবং আপনি পরিবেশের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িয়ে থাকবেন। বনসাই এটা একটি অত্যন্ত সময় সাপেক্ষ প্রক্রিয়া। যদি বিষয়টি আপনার ভালো লাগে এবং পরবর্তী আপডেট পাওয়ার জন্য পেজ বা চ্যানেলটি ফলো বা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।